নমস্কার বন্ধুরা, আমি পলাশ বলছি। আজকের কাশির সিরাপ সম্পর্কে পুরো ডিটেলস বলবো। সর্দি কাশি ছোট বড় সবার বাড়িতেও হয়ে থাকে। আর এই সর্দি কাশির জন্য অনেক রকম সিরাপ মার্কেটে আছে, কিন্তু বন্ধুরা এই সব সিরাপের মধ্যে কোন সিরাপটা আপনার জন্য সব থেকে ভালো এবং ওই সিরাপ কতবার খাবেন, আর ওই সব সিরাপের মধ্যে যেসব মেডিসিন মেলানো থাকে তাদের প্রত্যেকের আলাদা আলাদা কী কাজ, এই সম্পর্কে পুরো আলোচনা করব। বন্ধুরা, কোনো কাশি সিরাপ নেওয়ার আগে আপনার ঠিক করতে হবে যে আপনার কী ধরনের কাশি হচ্ছে। আপনার যদি পুরো শুকো কাশি হয় এবং তার সাথে সাথে নাক দিয়ে চোখ দিয়ে জল আসা আর নাক যদি বন্ধ থাকে, তাহলে আপনি এসব সিরাপ নিতে পারেন, যেমন অ্যাম্ব্রোলাইড ডি, অ্যালেক্স, অ্যাস্থাকাইন ডি, চেরি কফ সিরাপ। এইসব সিরাপের ভিতর 3 রকমের মেডিসিন মিলানো থাকে। সেই সব মেডিসিনগুলো হলো 1 নম্বর ফেনাইলোফ্রিন, ক্লোরোফেনারামিন আর ডেক্সামেথরফেন হাইড্রোব্রোমাইড। সর্দি কাশির সময় আমাদের অনেক সময় নাক বন্ধ হয়ে যায়, আর এই নাক খুলে দেওয়ার কাজ হলো ফেনাইলোফ্রিনের কাজ। ঠান্ডা লাগলে অনেক সময় চোখ দিয়ে নাক দিয়ে জল আসে, চোখ মুখ জ্বালা জ্বালা করে, তখন এই জ্বালা করা এবং নাক দিয়ে জল আসা এগুলো বন্ধ করার কাজ হলো ক্লোরোফেনারামিনের। একদম যদি শুকনো কাশি হয় আর কাশি বন্ধ হতে চায় না, তখন এই ডেক্সামেথরফেন হাইড্রোব্রোমাইড এদের কাজ হলো ব্রেনের উপর কাজ করে কাশিকেও বন্ধ করে দেওয়া, যাতে কাশি না হয়। বন্ধুরা, এসব ছাড়াও আরও 3 রকম শুকনো কাশির মেডিসিন আছে, যেমন কোডাইন, ডিফেনহাইড্রামাইন, নাস্কাপাইন। এই কোডাইন আর নাস্কাপিনের কাজ হলো ডেক্সামেথরফেন হাইড্রোব্রোমাইডের মতন। এও ব্রেনের উপর কাজ করে আপনার কাশি যে প্রক্রিয়া চলে তৈরি করার জন্য সেখানে বাঁধা দিয়ে কাশিকে বন্ধ করে দেয়, যাতে কাশি না হয়। আর এই যে ডিফেনহাইড্রামাইন এর কাজ হলো ক্লোরোফেনারামিন ম্যালেটের মতন। এ নাক দিয়ে জল আসাকে, চোখ দিয়ে জল আসাকে বন্ধ করে দেয়। এই সব কাশির সিরাপ যেসব বাচ্চাদের বয়স 7 থেকে 10 বছরের মধ্যে, তাদের জন্য 5 ml সিরাপ দিনে 3 বার। আর যাদের বয়স 10 বছরের বেশি, তাদের কম কাশি হলে 5 ml থেকে 7.5 ml দিনে 3 বার, আর বেশি কাশি হলে 10 ml দিনে 3 বার করে খেতে পারবে। আর যদি আপনার কাশির সঙ্গে মোটা মোটা কফ ওঠে এবং ছাতি ভারী ভারী লাগে, নিঃশ্বাস নিতে অসুবিধা হয়, কাশতে কাশতে নিঃশ্বাস নিতে অসুবিধা হয়, তখন আপনি এসব সিরাপ নিতে পারেন। এই সব সিরাপের ভিতর যে সব মেডিসিনগুলি আছে সেগুলো আমি বলছি। এই দুটি সিরাপের মধ্যে আছে অ্যাম্ব্রোক্সিল, গুইফেনেসিন, মেন্থল আর টার্বোটালিন। আর এই সিরাপগুলোর মধ্যে আছে অ্যাম্ব্রোক্সিল, গুইফেনেসিন আর লিভোসালবুটামল। এবার এই সব পুরো সল্টগুলোর যে কাজ সেগুলো আমি বলছি। অ্যাম্ব্রোক্সিল আর গুইফেনেসিন এই দুটোর কাজ হলো আপনার গলাতে, ফুসফুসের মধ্যে যেসব বলগাম অর্থাৎ কফ জমে আছে, বার হতে চাইছে না, এদের কাজ হলো সেখানে গিয়ে সেগুলোকে পাতলা করা এবং সেগুলোকে বার করে দেওয়া এদের কাজ। এই দুটি মেডিসিন ছাড়াও আরও 2টি মেডিসিন আছে, যেমন ব্রোমেক্সিন আর অ্যামোনিয়াম ক্লোরাইড। এরাও আপনার গলাতে, ফুসফুসের মধ্যে যেসব বলগাম থাকে সেগুলো পাতলা করে বার করে দেওয়া এদের কাজ। অনেক সময় বন্ধুরা আমরা কাশতে কাশতে গলায় ব্যথা করে, গলায় জ্বালা জ্বালা করে, এই যে মেন্থল দেখতে পাচ্ছেন, এই মেন্থল ওখানে গলাকে ঠান্ডা করে এবং যে গলায় হালকা হালকা ব্যথা হচ্ছে ও ব্যথা আপনার কম করতে সাহায্য করে। আর এই টার্বোটালিন আর লিভোসালবুটামল এই দুটোর কাজ হলো বন্ধুরা, আমরা অনেক সময় কাশতে কাশতে শ্বাস নিতে অসুবিধা হয়, কষ্ট হয়, দম হাঁপিয়ে ওঠে, শ্বাস নিতে পারি না, তখন এই দুটোর কাজ আমাদের ফুসফুসের মধ্যে যেসব নালী থাকে সূক্ষ্ম সূক্ষ্ম, সেগুলোকে এরা একটু বড় করে দেয়, দিলে আমাদের শ্বাস নিতে সুবিধা হয় আর কষ্ট আর হয় না। এই সব কাশির সিরাপ যেসব বাচ্চাদের বয়স 7 থেকে 10 বছরের ভিতর,
তাদের জন্য 5 ml, আর যাদের বয়স 10 বছর থেকে 12 বছরের মধ্যে তাদের জন্য 7.5 ml, আর যেসব বাচ্চাদের বয়স 12 বছর থেকে উপরে যাদের বয়স তাদের জন্য 7.5 ml থেকে 10 ml দিনে 3 বার খেতে পারবে। এছাড়া বন্ধুরা, আপনারা যদি বুঝতে না পারেন যে আপনার শুকনো কাশি হচ্ছে না মাঝে মাঝে কফ উঠছে, অর্থাৎ কোনো সময় শুকনো কাশি হচ্ছে 2-1 বার, আবার মাঝের মধ্যে কফ আসছে, তখন আপনারা এই সিরাপটা নিতে পারেন, গ্লিনটাস সিরাপ, যেটার মধ্যে রয়েছে ডেক্সোমেথারফেন হাইড্রোব্রোমাইড, ক্লোরোফেনারামাইন আর তোমার গুইফেনেসিন আর অ্যামোনিয়াম ক্লোরাইড। ডেক্সোমেথারফেনের কাজ হলো শুকনো কাশির জন্য, ক্লোরোফেনারামাইনের কাজ হলো চোখ দিয়ে নাক দিয়ে যেসব জল আসছে সেগুলোকে বন্ধ করা, আর গুইফেনেন্স আর অ্যামোনিয়াম ক্লোরাইড এই দুটোর কাজ হলো আপনার ছাতির মধ্যে যেসব কফ জমা আছে সেগুলোকে পাতলা করে বার করে দেওয়া। এই সিরাপটি 7 বছরের উপরে যাদের বয়স 10 বছরের মধ্যে তাদের জন্য 5 ml দিনে 3 বার, যাদের বয়স 10 বছরের বেশি কম কাশি হলে 5 ml থেকে 7.5 ml দিনে 3 বার, আর বেশি কাশি হলে 10 ml দিনে 3 বার খেতে পারবে। আশা করছি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এমন নতুন নতুন ভালো ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা।